আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেশ ও দেশের বাইরে দূরে এবং কাছে যে যেখান থেকে এই মুহূর্তে পাবনা কৃষি চিত্র ইউটিউব চ্যানেলে অংশ নিয়েছেন, আপনাদের সকলকে পাবনা কৃষি চিত্র ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে শুরু করছি আমাদের আজকের নতুন একটি প্রতিবেদন। অবস্থান করছি মোস্তাক ডেইরি ফার্মে। আর মোস্তাক ডেইরি ফার্মের অবস্থান আপনারা জানেন পাবনা জেলার ভাঙড়া উপজেলা চৌবাড়িয়া হারোপাড়া গ্রামে। মোস্তাক ডেইরি ফার্মে এ সপ্তাহে নতুন যে কালেকশনকৃত গাভী আনা হয়েছে, এই গাভীগুলোর জাত মান, কোয়ালিটি ও দামগুলো জানানোর চেষ্টা করব মোস্তাক ডেইরি ফার্মের মালিক মঞ্জু ভাইয়ের সাথে কথা বলে। আশা করি পুরো ভিডিওর সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম। মঞ্জু ভাই কেমন আছেন? জি আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখছে ভালো। আলহামদুলিল্লাহ। নতুন কালেকশন কতগুলো নিয়ে আসছেন? নতুন কালেকশন আছে মেলা 21টার মধ্যে 6টা বিক্রি হলো। আচ্ছা আচ্ছা, 21টার মধ্যে 6টা বিক্রি হয়ে গেছে জি জি জি, সকাল থেকে। এখন 15টা আছে। 15টার এনে দেখাবো, কয়টা দেখাবো? 10টা 11টা দেখাবো। আচ্ছা আচ্ছা, মোটামুটি যেহেতু সারাদিনে বিক্রি করেছেন, বিক্রিতে তাহলে ভালো হচ্ছে। বিক্রি আমার তো বিক্রি আল্লাহর 12 মাস। ওই কেউ নিষেধ করলে, যে কেউ অনেক লোক নিষেধ করে যে ওখানে যায় না, মানে আমার এখান থেকে নেন। ক্রেতা তো ছুটি আসে, আমরা এক নজর একটু দেখা দিই, পাশে অনেক ক্রেতা চলে আসে। কারণ অনেক লোক আমার গিবেত কিন্তু গায়, কিছু লোক, অনেক লোক আমার গ্রামের মধ্যে 2টা লোক গিবেত গায় যে ওখানে যায় না, ওখানে যা ভালো করে নেই আসে, ওনারা আসে দেখা থেকে ভালো করু, তখন ওগারে বহাবই করে, বুঝছেন? আমার কথা আমি বলি কি জানেন, যে সব জায়গায় আপনি ঘোরেন, ঘুরে যেখানে ভালো লাগে সেখানে কিনবেন। আমার ট্রেনে ভালো না লাগলে না কিনবেন। আর কত কত সিটার আছে, বুঝছেন, বলে যে না ওখানে যান না, গরু ওরা কোনো গরু কেনা বেচা করে না, গরু আনে না, অথচ এসে দেখে গরুর গাদি। আজকে আনার পরে সকাল থেকে 6টা বিক্রি করে ফেলেছেন, আবার দেখা যাবে যে এগুলো 1-2 দিনের মধ্যে আবার বিক্রি। হ্যাঁ, কালকে আবার আরেক গাড়ি আসবে, কাল রাত্রে। তো এখন আমরা যে গাভীগুলো রয়েছে সেই গাভীগুলো এক এক করে দর্শকদের দেখাই নাকি মঞ্জু ভাই? অবশ্যই অবশ্যই দেখাই। মঞ্জু ভাই, শুরুতে আমরা 1 নম্বর সিরিয়ালের গাভীটা দেখছি। এই গাভীটা কি জাতের? এই গাড়িটা হলিস্টিয়ান ফিজিয়ান। হলস্টেইন ফিজিয়ান। জি জি, হলস্টেইন ফিজিয়ান। দাঁত বয়স কেমন হয়েছে? দাঁত 4টি ছিল, আবার একটা পড়েছে, 6টা হবে। 6টা হবে। জি জি। আচ্ছা, বাচ্চা কততম বাচ্চা দিবে? বাচ্চার সেকেন্ড বাচ্চা, আগে একটা বাচ্চা দিছে। আচ্ছা, দ্বিতীয় বাচ্চা দিবে। বাটগুলো সব ক্লিয়ার আছে তো না? হ্যাঁ, ওদিকে নিশ্চিত। আমি তো কোনো খুদ গরু কিনি না। আমার কথা হলো মানুষের ঠেনে 2টা পয়সা হলেও ভালো জিনিস দিয়ে। অবশ্যই অবশ্যই, ভালো জিনিস সবসময় সংগ্রহ করবেন, দেখা যায় সুনাম অক্ষুণ্ণ থাকে। তো মঞ্জু ভাই, এই গাভীটা হয়তো বাচ্চা দেওয়ার কতদিন আছে? মোটামুটি 25 দিনের মধ্যে বাচ্চা দিবে। 25 দিন। জি জি। আচ্ছা, এগুলো দুধের পরিমাণ কেমন আসবে? এগুলো দুধের পরিমাণ 16-17 আশা করা যায় আল্লাহর থেকে। 16-17 লিটার। জি জি। আচ্ছা, 16-17 লিটার। দামটা কেমন চাচ্ছেন এই মুহূর্তে? এটার দাম এখানে আমি আপনাকে এই 5 নাম্বার পর্যন্ত একদম দিয়ে দেবো। 5 নাম্বার পর্যন্ত 1,75,000 করে। আচ্ছা, 1 থেকে 5 নাম্বার পর্যন্ত। 5 নাম্বার পর্যন্ত 1,75,000 করে। আচ্ছা, তাহলে আমরা দ্বিতীয় গাভীটা দর্শকদের দেখাই। জি জি জি। আচ্ছা, শুরুতে আমরা 1,75,000 টাকার আমরা 1 নাম্বার সিরিয়ালের গাভীটা দেখে নিলাম দর্শক। দ্বিতীয় যে গাভীটা রয়েছে মঞ্জু ভাই, এটা কি জাতের গাভী? এটা হলিস্টিয়ান ফিজিয়ান, বয়স 4 দাঁত। হলস্টাইন ফিজিয়ান। হ্যাঁ, প্রথম বাচ্চা। আচ্ছা, এটা 4 দাঁত, প্রথম বাচ্চা দিবে। জি জি। কতদিন সময় আছে? 1 মাসের মধ্যে বাচ্চা দিয়ে দিবে। 1 মাস। 1 মাসের ভিতরে বাচ্চা দিবে। আচ্ছা, 1 মাসের মধ্যে বাচ্চা দিবে। এগুলোর দুধের পরিমাণ কেমন আসবে? এগুলো দুধ 16-17 আশা করা যায়। এই 5টা করে একই রকম দুধ আসবে। আচ্ছা, 16-17। হ্যাঁ, দামে একই রকম। আচ্ছা, দামটা তাহলে 75 করে। 1,75,000 টাকা। জি জি। আচ্ছা, 5টা লটে যদি কেউ নেয় 1,75,000 করে, যদি কেটে কেটে নেয় তাহলে কিরকম দাম, কি বাড়বে না কমবে? কেটে নিলে তখন একটু কম বেশি হবে আর কি। একটু কেটে নিলেও কি 1,75,000 দেওয়া যায় না ভাই? এখন ওই যে কেটে নিলে আমি তখন আলোচনার মাধ্যমে আর কি বেচা কেনা হবে। আচ্ছা, তাহলে আমরা তৃতীয় গাভীটা দেখি। তৃতীয় যে গাভীটা রয়েছে, এই গাভীটা কি জাত? এটা 2 দাঁত, এটা ফিজিয়ান। 2 দাঁত ফিজিয়ান গাভী। জি জি। আচ্ছা, ফিজিয়ান 2 দাঁত বয়স। এটা কতদিনের মধ্যে বাচ্চা দিবে? এটাও 1 মাসের মধ্যে বাচ্চা দিবে। 1 মাসের মধ্যে। জি জি। আচ্ছা, 1 মাসের মধ্যে বাচ্চা দিবে। এটার দুধের পরিমাণ কিরকম? 15? হ্যাঁ, এই 5টা গরু একই রকম দাম, একই রকম দুধ আসবে, হয়তো 1-1 কেজি কম বেশি, 1-2 কেজি কম বেশি। আচ্ছা, 3 নাম্বার সিরিয়ালের গাভীটা দেখে নিচ্ছি। এই গাভীটাও আপনার 1,75,000 টাকা গড়ে। জি, বয়স 2 দাঁত। বয়স 2 দাঁত ফিজিয়ান গাভী। জি জি। আচ্ছা, আমরা তাহলে 4 নাম্বার সিরিয়ালের গাভীটা দেখি। হ্যাঁ, 4 নাম্বারটা 4 দাঁত হয়েছে। কি জাতের? এটা হলিস্টিয়ান ফিজিয়ান। হলস্টেইন ফিজিয়ান 4 দাঁত। জি জি। 4 দাঁত। এটা কি প্রথম বাচ্চা দিবে? এটা প্রথম বাচ্চা দিবে। প্রথম বাচ্চা দিবে। কতদিন সময় আছে? এগুলো 25 দিনের মতো টাইম আছে আর কি। 25 দিনের মতো। জি। আচ্ছা, যেহেতু একই ক্যাটাগরির, তাহলে এটার দামও আপনার 1,75,000। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এটার দামে 1,75,000। উলান সাবার মোটামুটি চলে আসতেছে, বাটগুলো সব ক্লিয়ার আছে। প্রথম বাচ্চা দিবে? হ্যাঁ, না? প্রথম বাচ্চা। আচ্ছা, এটা প্রথম বাচ্চা দিবে। সেদিক থেকে প্লাস পয়েন্ট, যারা হয়তো প্রথম বাচ্চার গাভী সংগ্রহ করবে, দীর্ঘদিন খামারে লালন পালন করতে পারবে। হ্যাঁ হ্যাঁ।
জি আচ্ছা 4 নম্বর গাভিটা দেখে নিলাম, এটাও 1,75,000। জি জি। আচ্ছা 5 নম্বর গাভিটা দেখি, কালো রঙের। দাঁত দেখো তো, দাঁত দেখো তো, এটা দুই দাঁতের কথা বলছে, দেখো। এটা কি জাতের? এটা মশি অস্ট্রেলিয়া। মহিষ অস্ট্রেলিয়া। জি। দাঁতটা চেক করা হচ্ছে, 4 দাঁত হয়ে গেছে 4 নাকি? দাঁত হচ্ছে, 4 দাঁত। আচ্ছা 4 দাঁত হচ্ছে। মোটামুটি এটা কত দিনের মধ্যে বাচ্চা দিবে? এটা মোটামুটি 1 মাসের মতন টাইম আছে আর কি। 1 মাস। জি জি, প্রথম বাচ্চা দিবে? প্রথম বাচ্চা। আচ্ছা প্রথম বাচ্চা দিবে। এটার দুধের পরিমাণ কেমন আসবে? এই 5টা গরু একই রকম, একই? 16-17 আশা করা যায় আল্লাহ তাআলা। আচ্ছা আচ্ছা 16-17, দামটাও একই, 1,75,000। 75 করে এই 5টা। আচ্ছা 1,75,000 করে আমরা গড়ে 5টা গাভী দেখলাম পরপর। জি। তো এই 5টা যেহেতু ইতিপূর্বেও আপনি একটা সার্ভিস দিয়ে আসছেন দর্শকদের উদ্দেশ্যে। হ্যাঁ, প্রতি সপ্তাহেই দেখা যায় 4-5টা একটা লট থাকে, আচ্ছা এই লট হিসেবে বেশি। আবার 4টে বাচ্চা দিয়ে হেলাইছে, বাচ্চাদাগুলো দেখাবো না। আচ্ছা আচ্ছা তাহলে আমরা বাচ্চাদাগুলো দেখাতে লাগলে সাবার ঠেকা না দেখালে ভালো দেখা যায় না। ওই মানুষ দেখা যায় যে ইয়া করে, মানুষ মনে করে যে দুধ নাই। আচ্ছা দুধের গাভী তারা সরাসরি এসে দেখে শুনে নিয়ে, হ্যাঁ, হ্যাঁ। এটাই সবচেয়ে ভালো। জি। আচ্ছা আমরা তাহলে পরবর্তী গাভী দেখবো। এই পাশে দর্শক 5টা গাভী দেখে নিলাম। 5টা গাভী কিন্তু একই ক্যাটাগরির। 6 নম্বর যে গাভীটা দেখছি, মঞ্জু ভাই এই গাভীটা কি? এই 6 নাম্বার থেকে শুরু করে এই 5টা? এই 5টা বুঝছেন। আচ্ছা। এই 5টা আবার গড়ে দামাদামি যদি না করে কেউ, তাহলে 1,65,000 করে। 1,65,000। হ্যাঁ। আচ্ছা তাহলে এই 6 নম্বর সিরিয়ালের যে গাভীটা, এইটা কি জাতের? এটা হলিস্টিয়ান ফিজিয়ান, এগুলো টাইম আছে কিন্তু 25 দিনের মতন। এটা কয় দাঁত দেখছে? 2 দাঁত না? হলস্টেইন ফিজিয়ান। 2 দাঁত। 2 দাঁত। জি জি, আচ্ছা প্রথম বাচ্চা দিবে? প্রথম বাচ্চা। সময় কেমন আছে? 1 মাসের বেশি? না বেশি নাই, মোটামুটি 1 মাসের মতো। জি জি। আচ্ছা 1 মাসের মতো। আমরা 6 নাম্বার গাভীটা দেখছি, 6 থেকে 10 নাম্বার একই ক্যাটাগরির, একই রেট। জি জি। আচ্ছা দামটা কত বললেন তাহলে গড়ে? এগুলো গড়ে 1,65,000। 1,65,000। জি। আচ্ছা আমরা তাহলে 7 নাম্বার গাভীটা দেখি পাশেই। এই গাভীটা কি জাতের? এটা হলিস্টিয়ান ফিজিয়ান, বয়স 4 দাঁত। হলস্টেইন ফিজিয়ান, বয়স 4 দাঁত। জি জি। আচ্ছা বাচ্চা কি সেকেন্ড বাচ্চা দিবে? না না, ফার্স্ট বাচ্চা। আচ্ছা প্রথম বাচ্চা দিয়ে। আপনি সচরাচর প্রথম বাচ্চার গাভী বেশি জি, সংগ্রহ ওই যে করেন। একটা করে দেখলেন না, একটা করে দ্বিতীয় বাচ্চা ছিল, প্রথম। রাস্তায় বেশি দিলাম, আপনি তো আসতে ও আসতে আচ্ছা আচ্ছা, দেখলেন। হ্যাঁ জি, আমার রাস্তায় এলাকার বিক্রি লোক করা নিল, ওটা বেশি দিলাম। জি। তো এই গাভীটা আপনার কতদিন সময় আছে? খুব বেশি টাইম নাই, হয়তো 3 সপ্তাহ টাইম দিবে। 3 সপ্তাহ। জি জি। আচ্ছা এইগুলোর দুধের পরিমাণটা কেমন আসবে? এগুলো আশা করা যায় 15 প্লাস, 5টা 15 প্লাস এরকম আশা করা যায়। 5টা 15 প্লাস। 5টা তো না, 6টা। আচ্ছা আচ্ছা। তো এই গাভীটার দামও আপনার গড়ে 1,65,000 টাকা। জি জি। আচ্ছা 7 নাম্বার সিরিয়ালের গাভীটা দেখছি দর্শক এই মুহূর্তে। আমরা 8 নাম্বার গাভীটা দেখব। এই গাভীটা কি জাতের? এটা ফিজিয়ান, এগুলো একটা বাচ্চা দিছে আগে। ফিজিয়ান? জি, একটা বাচ্চা দিছে। আচ্ছা এটা দ্বিতীয় বাচ্চা দিবে। জি জি। কতদিন সময় আছে? মোটামুটি 3 সপ্তাহ, ওটারও 3 সপ্তাহ। এটারও 3 সপ্তাহ সময় আছে। জি জি, আচ্ছা দুধের পরিমাণ এরকম 15 থাকবে না? এরকমই আশা করা যায়। আচ্ছা একটু এদিকে সরিয়ে দেন, আমরা এই পাশ থেকে দেখাই দিই গাভীটা। 8 নাম্বার সিরিয়ালে গাভীটা দেখছি। এই গাভীটা দর্শক গড়ে কিন্তু মঞ্জু ভাই জানিয়েছেন 1,65,000 টাকা। আমরা 1,65,000 টাকার 3টা দেখে নিলাম, 6, 7, 8 এবং এই পাশে আরও 2টো গাভী রয়েছে, এই দুটো আপনাদেরকে দেখাবো। মঞ্জু ভাই 9 নাম্বার সিরিয়ালের গাভীটা দেখছি। এই গাভীটা কি জাতের? এটা হলিস্টিয়ান ফিজিয়ান, বয়স 4 দাঁত, প্রথম বাচ্চা দিবে। প্রথম বাচ্চা দিবে? জি জি। আচ্ছা কতদিন সময় আছে? এগুলো বেশি টাইম নাই, 3 সপ্তাহের মধ্যে বাচ্চা দিবে আর কি। 3 সপ্তাহ। জি জি। আচ্ছা 3 সপ্তাহ। এগুলোর দুধের পরিমাণটা কত থাকবে? এই 5টা গরু একই রকম পড়ায় দুধ আসবে আর কি। এগুলা 15 প্লাস আশা করা যায়। 15 প্লাস আশা করতেছেন না? জি জি। আচ্ছা দুধ দেওয়ার মালিক আল্লাহ, কম বেশি একটু হতে পারে, হ্যাঁ, এটা কোনো বিষয় না। কিন্তু বিষয়টা হলো গরুগুলো সুন্দর, ভালো গরু। সৌন্দর্য আছে। এবং আমি বলবো দর্শক আপনারা অবশ্যই যাচাই বাছাই করে প্রেগনেন্ট গাভী দেখে শুনে নেবেন। জি জি। কারণ আপনারা যারা হয়তো ডেইরি সেক্টরে আগাচ্ছেন সবাই, তারা কিন্তু কিছু না কিছু হলেও বোঝে। হ্যাঁ। 10 নম্বর সিরিয়ালের এই গাভীটা দেখি। এই গাভীটা কি জাতের? এগুলা, এটা হলিস্টিয়ান ফিজিয়ান, বয়স এটাও 4 দাঁত। হলস্টেইন ফিজিয়ান, বয়স 4 দাঁত। জি জি। বাচ্চা কি প্রথম না দ্বিতীয়? প্রথম বাচ্চা। প্রথম বাচ্চা। জি জি। আচ্ছা এটাও কি 15 প্লাস দুধের পরিমাণ হ্যাঁ থাকতে হ্যাঁ, পারে? জি জি। আচ্ছা দামটা আপনার গড়ে 1,65,000 টাকা। জি জি। আচ্ছা 1,65,000 টাকা। আমরা 10 নম্বর সিরিয়ালের গাভীটা দেখে নিলাম।